দিদুনের রান্নাঘরে আজকে আমি কুচো মাছ রান্না করব, কিভাবে রান্না করতে হয় দেখাবো। হ্যাঁ, মাছটাকে কেটে নিছি। এখন রসুন দেবো, এটা পেঁয়াজ দেবো, হলুদ দেবো, একটু লবণ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, গরম মশলার গুঁড়া দেবো, দিয়ে এখন মাখিয়ে নেব। সরষের তেল দিয়ে দেবো। একটু তেল দিয়ে দেবো, কটা জিরে ফোড়ন দিয়ে দেবো, মাছটা ছেড়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলা মাখানো জল ছিল, ওইটা একটু দিয়ে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দেব। এখন তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামাই রাখবো।